তো ভিউয়ার্স, আগামী এপিসোডে আপনারা দেখছেন যে আমরা এই মাদারবোর্ডটি রিপেয়ার করলাম। তো এখন আমরা এই মাদারবোর্ডটি রিপেয়ার করার কথা, তো মূলত এখন এই মাদারবোর্ডটি এখন আমরা রিপেয়ার করব। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এই বোর্ডটি আমরা ফুললি রিপেয়ার করছি। তো এখন আমরা যে এই এপিসোডে এখন আমরা এই মাদারবোর্ডটি আমরা তুলে দেব। তো কেন, কিভাবে এবং কি সমস্যার কারণে আমরা এই মাদারবোর্ডটি ওকে করব এখন আমি দেখাচ্ছি। তো মূলত এই মাদারবোর্ডটি নো পাওয়ার হয়ে থাকে। তো র্যাম প্রসেসর এটাই খুললাম, এটাই খোলাচ্ছি, লাইভে কাজ করতেছি। তো মূলত আমরা প্র্যাকটিক্যালি আমরা কিন্তু আপনাদেরকে বুঝাই দেব না, কেননা আমরা নিজে থেকেই। তো এই মাদারবোর্ডের আমরা মূলত সমস্যা পেয়েছি। তো এখন আমরা এই যে প্রসেসর, এই যে র্যাম, এই র্যাম আর এই প্রসেসরে আমরা লাগিয়ে দেব। তো মূলত এপিসোডটা আপনারা দেখবেন। এই যে আমরা ডিসপ্লে লাগিয়ে দিলাম এবং আমাদের র্যামটা লাগিয়ে দিলাম এবং কুলিং ফ্যানটা লাগিয়ে দিই, দেখি যে কি সমস্যা। তো এখন মূলত আপনারা দেখেন যে একবার পাওয়ার এসে চলে যায়। তো সমস্যা কিন্তু এইটুকুই যে একবার পাওয়ার এসে চলে যায়, তাই তো পাওয়ার দিয়ে থাকি। সরি, পাওয়ার কেবল লাগেনি, পাওয়ার কেবল লাগেনি। এটা 24 কানেক্টর। এই যে এটা আমরা পাওয়ার লাগিয়ে দিলাম। এখন আমরা একটু পাওয়ার দিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে লাইভের মধ্যে আমরা সেই র্যাম প্রসেসরে লাগাইছি। আমাদের র্যাম প্রসেসরে কোনো ধরনের সমস্যা নেই এবং মাদারবোর্ডটি পাওয়ার যতবার দিচ্ছি একবার পাওয়ার নিচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, একবার পাওয়ার নিচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে। এটি হয় কি কারণে? হয়তো গিগাবাইটের একটি এলএমআইসি থাকে। তো এলএমআইসি যখন ভিআর অন হচ্ছে না বা এলএমকে যখন একটা ইনেবল ভোল্ট দিয়ে থাকে না, তখন কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। এটা একটা ট্রানজিস্টরের মাধ্যমে যেতে পারে, একটা মুসপেক্টের মাধ্যমে যেতে পারে এবং এই ট্রানজিস্টরের যে এলএমআইসির যে ইনেবল ভোল্টটা আপনাদেরকে বুঝতে হবে। যারা এনএমএল এলএমআইসির মোটরসাইকেলের শব্দগুলো করতেছি কেন, এলএমআইসির যে ইনেবল ভোল্টটা আপনারা হয়তো আমি অন্য একটা বোর্ডে দেখাই দিই। তো এই যে একটা বোর্ড, এটাকে বলা হয় যে এআইসিটাকে বলা হয় যে এলএমআইসি। তো এর কিন্তু একটা ট্রানজিস্টর থেকে একটা ইনেবল ভোল্ট থাকে। সেই ইনেবল ভোল্টটা যখন না যায়, এলএম যখন ভিআরঅনকে যখন এই যে ভিআরঅন পিসিটাকে মানে যাকে বলা হয় যে ভিআরএম চিপসকে যখন একটা ভোল্ট যে বিটিটি ভোল্টটা যখন না দিয়ে থাকে, তখন কিন্তু একবার চালু হবে বন্ধ হয়ে যাবে। তো অবশ্যই যারা এই ধরনের কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বারে ফোন করবেন। আমরা প্র্যাকটিক্যালি কাজে বিশ্বাস করি এবং আমাদের যারা প্রথম ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং ভিডিওগুলো অবশ্যই প্রতিনিয়ত আপনারা দেখবেন। অবশ্যই আমাদের ভিডিও দেখে আপনারা উপকারিত হবেন এবং আমাদের ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে। এবং আমরা মূলত যে এই যে মাদারবোর্ডটি আমরা আবারও খোলাই লাগিয়ে দিচ্ছি। তো মূলত এই যে একবার পাওয়ার আসতেছে বন্ধ হয়ে যাচ্ছে। তো সমস্যা কিন্তু এটাই যে একবার পাওয়ার এসে এবং বন্ধ হয়ে যায়, একবার পাওয়ার এসে বন্ধ হয়ে যায়। এটা একটা এলএমআইসির সমস্যা হয়ে থাকে। এলএমআইসিটা আপনারা যদি চেঞ্জ করে থাকেন, বিশেষ করে যে এই এলএমআইসিটা, বিশেষ করে যে এই যে মাদারবোর্ডের এলএমআইসিটা আমরা যদি চেঞ্জ করে থাকি কিন্তু তবু আমরা ফল পাবো না। কিন্তু এখান থেকে যেটা ওকে ইনেবল ভোল্ট দিয়ে থাকে সেই ট্রানজিস্টরটা আমাদেরকে বের করতে হবে। সেই ট্রানজিস্টরটা আমরা যদি তুলেও ফেলাই দিই, বিশেষ করে ট্রানজিস্টর যদি আমি তুলেও ফেলাই দিই তারপরও কিন্তু এলএমবিটিবি পাবে। তো দেখা যাক, আমরা মূলত আবারও চেক দিয়ে থাকি আপনাদের সাক্ষাতের জন্য। তো বোর্ডটি এরকমই আছে। তো এখন আমরা এই যে বোর্ডটি আবারও লাগিয়ে দিচ্ছি, আবারও একটু দেখেন। তো মূলত এই যে ছোট্টখাটো, এটা কিন্তু ছোট সমস্যা না, বের করাটাই কিন্তু টাফ। যারা অভিজ্ঞ তারা অবশ্যই বুঝতে পারবে। এই যে ছোট্ট সমস্যা,
এই যে একবার ঘুরতেছে বন্ধ হয়ে যাচ্ছে। এখন আমরা এক কাজ করব, আমরা মূলত পাওয়ার থেকে আমাদের যে এলএমআইসিটি, আমাদের যে, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখলে অবশ্যই ভালো লাগবে থাকবে, এবং আমরা প্রতিনিয়ত আমরা এখন এই যে ট্রানজিস্টরটি আমরা তুলে ফেলাই দিই। এটা তুলে ফেলাই দিলাম, ঠিক আছে, আমরা তুলে ফেলাই দিলাম। তো এখন আমরা দেখব যে আমাদের পাওয়ারটা কি রকম আসে থাকে। তো মূলত যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আমরা এই মাদারবোর্ডের রিপেয়ারের ভিডিওগুলো আমরা দিয়ে থাকি, এবং যারা আমাদের ভিডিওগুলো দূর দূরান্ত থেকে দেখতেছেন, এবং অবশ্যই আপনারা নিজে না জেনে কখনো বোর্ডে হাত দিবেন না, কেননা আপনারা সমস্যা বেঁধে দিবেন। এবং কাজগুলো যারা শিখতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাবে এসে শিখতে পারবেন। তো আমরা লাইভেই কাজ দেখাই থাকি। তো মূলত এখন আমরা এটি আমরা লাগিয়ে দেব। তো এটা কমছে, এই যে আমরা এর হুট করে দিয়ে দিলাম। এবং এই যে ছোট্ট সমস্যা হয়ে থাকে, তো এটা কিন্তু ফাউনেট করাটাই কিন্তু টাফ হয়ে থাকে, মানে এই সমস্যাটা ধরাটাই কিন্তু টাফ হয়ে থাকে। তো মূলত এখন আমরা ডিসপ্লে লাগিয়ে দেবো। আমরা কিন্তু র্যাম প্রসেসর কোনোটাই চেঞ্জ করিনি, এবং মূলত আমরা বুঝতে পারছি যে এটা মাদারবোর্ড থেকে সমস্যা এবং বিডিডি থেকে সমস্যা। আর আমরা খুবই তাড়াতাড়ি যে সমস্যাগুলো, আপনারা ইউটিউবে হয়তো ভিডিও দেখতে পারেন যে খুব তাড়াতাড়ি সমস্যাগুলো সমাধান করলো, এটা কিন্তু আমরা স্ক্যামেটিক দেখি, এবং স্ক্যামেটিক দেখার পরে কিন্তু আমরা সলভ করে থাকি। তো এখন আমরা পাওয়ার দিয়ে দেব। তো এই যে বোর্ডটা পাওয়ার নিয়ে নিল, তো কেননা এই বোর্ডের যে এলএমআইসিটি শর্ট হয়ে যাচ্ছে। এলএমআইসির যে একটা ইনোবল ভোল্ট দরকার সেই ভোল্টটা পাচ্ছিল না, এবং এলএমআইসির যে ইনোবল একটা ভোল্ট দরকার সেই ভোল্টটা পাচ্ছিল না। সেই ভোল্ট না পাওয়ার কারণে তো এই ধরনের সমস্যা হয়ে থাকে। এলএমআইসিটি যখন একটা ইনোবল ভোল্ট পাবে না তখন কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকবে, যে আপনাদের একবার স্টার্ট হয়ে বন্ধ হয়ে যাবে। আর অবশ্যই যখন আপনারা আমাদের যে ল্যাবে যে মাদারবোর্ডের কোর্সগুলো করবেন, বিশেষ করে রিপেয়ারের কোর্সগুলো করবেন, তো অবশ্যই ভালো লাগবে। এবং আপনারা যারা ল্যাপটপ, ডেস্কটপ, মাদারবোর্ডগুলো যারা চিপ লেভেলের কাজ শিখতে চাচ্ছেন, অবশ্যই আমরা চিপ লেভেলের কাজ শিখাই। তো অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করতে হবে, এবং আমরা ফোনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ এই মাদারবোর্ডগুলো সার্ভিসিং করে দিয়ে থাকি। এবং অনলাইনের মাধ্যমে যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমরা কাজ শেখাই। তো যারা কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের ল্যাবে কাজ শিখতে পারবেন। তো এই যে বোর্ডটা ছোট্ট একটা সমস্যা, এই যে বোর্ডগুলো আপনারা ফেলাই দিচ্ছেন। তো এখন আমি দেখাচ্ছি যে ডিসপ্লে, এই যে এই বোর্ডগুলো কিন্তু একজনেরই, আমি প্রত্যেকটা বোর্ডেই দেখাবো। তো এই যে ডিসপ্লে খোলাইলাম, এই ডিসপ্লে দিল না, এই লাগাই দিলাম, ডিসপ্লে দিল। এই যে টুকটাক সমস্যাগুলো, এই ধরনের সমস্যাগুলো আপনারা জন্য আপনারা ফেলাই দেন। এই যে এলএমআইসি কিন্তু এরকম, এই যে এই আইসিটাই যে এলএমআইসি। তো আপনারা যে এই আইসি গুলো চেঞ্জ করে থাকেন, এলএম বিটিটি মডেল শর্ট হয়ে থাকে, তো এটা আপনাদের মূর্খতামি। অনেকেই আমাকে বলে, অনেক ইঞ্জিনিয়ার আমাকে বলে থাকে যে আমরা এটা চেঞ্জ করে থাকি। তো মূলত এটা হচ্ছে বোকামি। এটা থেকে একটা ইনোবল ভোল্ট থাকে, ওই ভোল্টটা না পাওয়ার কারণে, কেননা ট্রানজিস্টরটি আপনারা খুলে ফেলাই দিল, আপনার ইনোবল ভোল্ট চলে আসে। তো মূলত এই ধরনের সমস্যার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আমরা যারা মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি, এবং আমাদের যে মাদারবোর্ডগুলো যারা রিপেয়ারের কোর্স করে থাকি, তো অবশ্যই আপনারা কোর্সগুলো আপনারা করতে পারবেন। এছাড়া আপনারা যারা মাদারবোর্ডের কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই কাজ শিখতে পারবেন। আপনারা সব জায়গায় থেকে আপনারা কাজ শিখতে পারবেন। এরপরে যে আমরা দেখাবো যে আমাদের স্টুডেন্টের জন্য আমরা এই যে পুরো বোর্ডটি আইওটা আমরা খুলে ফেলছি, এবং আইওটার সমস্যা পেয়েছি, এবং আশপাশের মোসপেটগুলো সমস্যা পাইছি, এবং পুরোটাই চেঞ্জ করছি। এখন আমরা চিপ লেভেলের যে আইসি লেভেলের যে কাজগুলো এই পরের ভিডিওতে আমরা দেখাবো, আইসি কিভাবে লাগায় এবং একটা বোর্ডকে কিভাবে ইনেবল করে থাকে। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো যারা দেখে উপকারিত হয়ে থাকবেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। এই যে আমি মাদারবোর্ডটি খোলাইলাম, যে আবার লাগাই দিচ্ছি, এই যে পাওয়ার একদম নিয়ে নিচ্ছি। তো
তো এই যে ছোটোখাটো সমস্যার জন্য আমরা কিন্তু ফেলাই দিয়ে থাকি, বোর্ডগুলো ফেলাই দিয়ে থাকি। অবশ্যই এটা না করে আপনারা যারা ভালো সার্ভিসিং করে এবং ভালো জায়গায় যারা কাজ শিখতে চাচ্ছেন, অবশ্যই যে আমাদের রিপেয়ারের যে বিজনেসটা, অবশ্যই অনেকজনে অনেক রকমভাবে আপনাদেরকে প্রতারিত করতেছে, কাজ ভালোভাবে জানে না এবং কাজ ভালোভাবে শেখাচ্ছে না। তো আপনারা যদি আমাকে বেটার মনে করে থাকেন, আমার কাছে কোর্স করতে পারবেন। অবশ্যই আপনারা ল্যাপটপ ডেস্কটপের আমরা কোর্স নিচ্ছি। অবশ্যই আমাদের ল্যাব থেকে একটা ল্যাব থেকে আমাদের একটা খুবই ধরনের সার যাচ্ছে। সেই সারের মধ্যে মানে বিশেষ অফারের মাধ্যমে আমরা স্টুডেন্ট নিচ্ছি। তো অবশ্যই আপনারা যারা কোর্স করতে যাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের ল্যাবে এসে কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা মাদারবোর্ডগুলো চিপ লেভেলের মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো যারা এই ধরনের কাজ শিখতে চাচ্ছেন, আমরা সমস্ত আইসি থেকে সমস্ত সব কিছু আমরা শিখিয়ে দেব। তো যারা এই ধরনের কাজ শিখতে চাচ্ছেন, অবশ্যই আপনারা শিখতে পারবেন, আমাদের ল্যাবে এসে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই স্ক্রিনে থাকা দেওয়া আছে, স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমেল। তো আমরা এই যে বোর্ডটি আমরা আবারও চেক দিয়ে থাকি। তো মূলত আমাদের ল্যাবে অনেক ধরনের কাজ আসে থাকে। তো এই যে বোর্ডটি একদম চালু। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের যে শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো অবশ্যই আপনারা যারা নতুন মাদারবোর্ডগুলো নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদের কাছ থেকে নতুন মাদারবোর্ডগুলো আপনারা ক্রয় করতে পারবেন। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।